অফিসের এসি থেকে বাইরে বেরিয়ে খেতে যাওয়া এই গরমের মধ্যে আমার পক্ষে অসম্ভব ছিল। তাই আমি ক্যান্টিনে অর্ডার করে নিয়েছিলাম এই স্পেশাল চিকেন বিরিয়ানি। চিকেনটা ছিল জাম্বো সাইজের, যথেষ্ট বড়, আর ডিমটাও ছিল অনেক ভালো, আর সাথে ছিল আলু। রাইসের কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, আর সঙ্গে দিয়েছিল এই স্যালাড আর ছিল রায়তা। তো 120 টাকার এই কম্বোটা আমি খেয়ে তো খুবই পরিতৃপ্ত হয়েছি। তোমরা জানিও তোমাদের দেখে কেমন লাগলো কমেন্ট সেকশানে। আলুটা আমি ভেঙে দেখাবো, দেখো আলুটা কত নরম ছিল। তো অফিস ক্যান্টিনের বিরিয়ানি তো আমাকে একদম কুপোকাত করে দিয়েছে।